हेलो माय स्टूडेंट्स, देखो आज के हमरा पेज नंबर 122 अर्थात 122 पेज मूविंग अराउंडर ठीक प्रथम थे शुरू करब तई तो 122 पातार प्रथम थे शुरू करब। देखो सी टोल्ड हिम अबाउट द स्टीमार, से बोले कि सम्पर्के स्टीमार सम्पर्के, से बोलते खाने पानी माता लोभ तई तो द स्टीमार लुक्स लाइक ए लार्ज बोट, स्टीमार देखा কিরকম একটা দীর্ঘ বা বড় নৌকার মতো। ইট ইজ মেড অফ আয়রন, এটা ছিল লোহার তৈরি। ইট মুভস অন স্টিম পাওয়ার, এটা বাষ্পশক্তির উপরে বাষ্পশক্তিতে চলে তাই তো। দ্য স্টিমার হ্যাজ এ প্রোপেলার, কি ছিল এই স্টিমারের, ছিল একটা চাকার মতো একটা জিনিস, এটা বলছি কি জিনিসটা কি। দ্য প্রোপেলার হেল্পস দ্য স্টিমার টু মুভ থ্রু ওয়াটার, যে জিনিসটা চাকার মতো যে জিনিসটা स्टीमार के जलर मध्य कि चलते सहाज्य कर। द स्टीमार कैरिज पीपल एंड गुड्स, स्टीमार परिवहन स्टीमार बोए निये जाए कि मानुष जन एवं मालपत्र। बाणी अल्सो हार्ड अबाउट शिप्स फ्रम लोबो, बाणी एछाड़ा बाणी कि शुने शिप सम्पर्के, लोबो सम्पर्के, शिप अर्थात जहाज। ए शिप इज ए लार्ज, एक शिप है दीर्घ। इट इज मेड अफ आयरन, एटाओ किसेर तैरी, इट इज मेड अफ आयरन टू, एटाओ लोहार ही तैरी। आर्लियर आगे शिप्स मुव्ड ऑन सेल्स, जहाजगुली चलत किसे पाले, सेल्स होच्छे पाल। लेटर ठीक एइगुलो एइगुलो एइगुलोके बला होच्छे पाल। ओके लेटर परे शिप स्टार्टेड मुविंग ऑन स्टीम पावर, परे कि हय जहाजगुली चलते शुरू करे बाष्पशक्तिर साहाज्ये। नाउ एखन शिप्स मुव ऑन डिजल एंड इलेक्ट्रिक पावर, एखन किसे चले जहाजगुली डिजल एवं बैद्युतिक शक्ति। शिप्स हैव मेनी हाल्स एंड किल्स, शिप शिपर आज अनेकगुली कि हाल एवं दाँड। शिप्स अल्सो हैव प्रोपेलर, शिपरों आज प्रोपेलर। बाणी रोड द बोट बैक टू द बैंक, बाणी नौकाटी चालिए कथा फिर आसल नदी तीर। पानी स्वाम बिसाइड द बोट, पानी तार पाशापाशी सातार केटे एसेछिलो नौकार पाशापाशी, नौकार पाशे से सातार काटते काटते एसेछिलो। सी टोल्ड हिम अबाउट ए भेसेल, से ताके भेसेल सम्पर्के बोलेछिलो। ए भेसेल इज ए लार्ज बोट, एकटा भेसेल होच्छे बड़ो नौका, खुबी बड़ो नौका। इट क्यारिज हेवी गुड्स, एटा बहन करे निये जाए कि भारी मालपत्र, लाइक कार्स एंड जीप्स, गाड़ी एवं जीपर मतो गाड़ीगुलो थाके सेगुलो बहन करे निये जाए। द भेसेल हैज नो रूफ, भेसेलर को छाद नहीं। इट मुव्स ऑन डिजेल पावर, ये चलाचल कर कीसे डिजेल पावर, डिजेल शक्ति दे तो। भेसल्स हैव प्रोपेलर्स टू, भेसेलरों प्रोपेलर आ चक्र चाका आज। एज बाणी ओइंट टू स्लीप दैट नाइट, जेहेतु बाणी से रात सुते गए, हि ड्रीम्ड अबाउट बोट्स, से स्वप्न दिखे छो कि सम्पर्के, नौका सम्पर्के, स्टीमार्स स्टीमार सम्पर्के, शिप्स एंड भेसल्स जहाज एवं भेसल सम्पर्के। ओके तो देखो एखाने किछु किछु होमवर्क दी तोमादेर, फिर हच्छे प्रथमे लिखबे जे कटा वेहिकल वाटारवेज वेहिकल पाच्छो, अर्थात जलपथे जे वेहिकलगुलो पाच्छो जानबाहनगुलो पाच्छो सेगुलोर नाम लिखबे, हलो तीनटे होक चारटे होक जेटा आछे सेटा लिखबे। आर ड्रीम्ड, ड्रीम्डर प्रेजेंट फॉर्म लिखबे, ड्रीम्डर प्रेजेंट फॉर्म लिखबे। आर ओएंट, ओएंटर प्रेजेंट फॉर्म लिखबे। मेड एम ए डी ई, मेडर प्रेजेंट फॉर्म लिखबे, हलो। और प्रथम पाँचटा वाक्य एक नम्बर दिए लिखबे की टेंसे लेखा आछे, ठीक आछे। दो नम्बर दिए लिखबे की टेंसे लेखा आछे, तीन नम्बर दिए, चार नम्बर दिए, पाँच, एइभावे लिखबे की टेंसे लेखा आछे केमन। और मेक सेंटेंस, मेक सेंटेंस वाक्य रचना करबे, একটা হচ্ছে সেলস দিয়ে,
আছে আর একটা করবে স্টিম দিয়ে স্টিম দিয়ে আর একটা করবে আয়রন দিয়ে এই তিনটে দিয়ে কি করবে বাক্য রচনা করবে কেমন চলো এবার আমরা একটু অ্যাক্টিভিটি গুলো করি দেখো অ্যাক্টিভিটি 1 কি বলছে বইটা দেখো অ্যাক্টিভিটি 1 বলছে লেটস সি দা পিকচারস এন্ড রাইট ছবিগুলি দেখো এবং লেখো তাই তো প্রথমে দেখো কি ছবি আছে দিস ইজ এ একটা নৌকার ছবি আছে তাই তো তাহলে তোমরা কি লিখবে দিস ইজ এ বোট ঠিক তারপর কি আছে দিস ইজ এ যেটা হবে সেটা বুঝতে পারছো সেটা লিখবে তারপর দেখো দিস ইজ এ যেটা যার ছবি বুঝতে পারছো সেটা সেটা লিখবে কেমন তাহলে এটা তোমাদের হোমওয়ার্ক অ্যাক্টিভিটি 1 হলো এবার দেখো অ্যাক্টিভিটি 2 করব আমরা বলছে হু ইজ দ্য ফ্রেন্ড অফ বানি সরি অ্যাক্টিভিটি 2 কি বলছে লেটস অ্যান্সার দ্য ফলোয়িং কোয়েশ্চেন নিজের প্রশ্নগুলির উত্তর দাও নাম্বার এ বলছে হু ইজ দ্য ফ্রেন্ড অফ বানি বানির বন্ধু কে ছিল তাহলে কে জানি আমরা বানির বন্ধু কি ছিল আচ্ছা তোমরা আগে এইটা একটা স্ক্রিনশট নিয়ে নিও এটাকে স্ক্রিনশট নিয়ে নেওয়ার হোমওয়ার্ক থাকবে দেখো অ্যাক্টিভিটি 2 এর নাম্বার এ বলছে অ্যাক্টিভিটি 2 এর নাম্বার এ বলছে কি হু ইজ দ্য ফ্রেন্ড অফ বানি তাহলে হু এর জায়গায় বন্ধুর নামটা লিখে তাহলে কি বন্ধু কে ছিল পানি তাই তো পানি ইজ দ্য ফ্রেন্ড অফ বানি হলো নাম্বার বি হু ইজ লবু লবু কে তাহলে লবু ছিল কার মা লবু ছিল পানির মা তাই তো তাহলে লেখো লবু ইজ পানিজ মাদার লবু ইজ সরি লবু ইজ পানিজ মাদার নাম্বার সি কি বলছে হোয়াট ডিড বানি ইট বানি কি খেয়েছিল তাই তো তাহলে লেখো বানি কি খেয়েছিল ওয়াটার ক্রিস তাই তো তাহলে লেখো বানি দেখো এখানে হোয়াট ডিড বলেছে তাই তো ডিড তাহলে আমরা দেখতে পাচ্ছি কি উত্তরটা লিখতে হবে পাস্ট টেন্সে লিখতে হবে তাই তাহলে ইট ইটের ফার্স্ট ফর্ম কি আমরা জানি এট তাহলে এট লিখবো বানি এট কি ওয়াটার ক্রিস তাই তো নাম্বার ডি বাণী কেন দুঃখিত হয় দুঃখিত ছিল তাহলে বাণী ওয়াজ স্যাড কেননা সে সাঁতার কেটে তার বন্ধু জন্মদিনে উপস্থিত সে সাঁতার জানত না পানির মতো তাই তো তাই সে তার জন্মদিনে উপস্থিত হতে পারবে না তাই সে দুঃখিত ছিল তাই তো তাহলে লেখো বাণী ওয়াজ স্যাড বিকজ হি কুড নট সুইম টু অ্যাটেন্ড হিজ ফ্রেন্ড পানিস বার্থডে তাই তো কি না বানি দুঃখিত ছিল কারণ সে সাঁতার কেটে উপস্থিত হতে পারত পারেনি কোথায় পানির জন্মদিনে তাই তো এটা একটু হলো না একটু এরকম ভাবে লেখো সে সাঁতার কাটতে জানতো না অ্যান্ড এখান থেকে একটু মুছে দাও অ্যান্ড থট এবং ভেবেছিল সরি এটা পুরোটাই মুছে দিই অ্যান্ড হি থট অ্যান্ড থট
that and he thought that he might not attend the birthday of Pani. তাই তো কি হলো ব্যাপারটা, বানি দুঃখিত ছিল কেননা সে সাঁতার কাটতে পারত না এবং সে ভেবেছিল যে সে হয়তো তার পানির জন্মদিনে উপস্থিত থাকতে পারবে না, এই তো সেই জন্য সে দুঃখিত হয়ে পড়েছিল। তারপরে কি, হোয়াট ডাজ এ হাল ডু, একটা হাল কি করে, হালের কাজ কি বললাম সেদিনকে, হাল নৌকাটাকে ভেসে থাকতে সাহায্য করে, তাই তো লেখো এ হাল হেল্পস টু হেল্পস এ বোট টু ফ্লোট অন ওয়াটার। হ্যালো, এবার তারপর দেখো কি বলছে, তারপর বলছে হোয়াট ডাজ এ কিল ডু, তাহলে এ কিল হেল্পস এ বোট টু কিপ ইটস ডিরেকশন, এর দিক ঠিক রাখতে সাহায্য করে, কে একটা কিল নৌকার দিক ঠিক রাখতে সাহায্য করে। হচ্ছে হোয়াট ডিড বানি ড্রিম অ্যাবাউট, বানি কী সম্পর্কে স্বপ্ন দেখেছিল, তাই তো বানি কী কী সম্পর্কে স্বপ্ন দেখেছিল, না বানি স্বপ্ন দেখেছিল নৌকা সম্পর্কে, স্টিমার সম্পর্কে, শিপ অ্যান্ড ভেসেল সম্পর্কে, তাই তো তাহলে সেগুলো লিখি, বানি ড্রিমড অ্যাবাউট বোটস শিপস স্টিমার্স অ্যান্ড ভেসেলস। তো হলো, এইবার আমরা অ্যাক্টিভিটি থ্রি এগুলো দেখব। কি বলছে দেখো, হু অ্যাম আই, আমি কে, তাই তো দেখি কি বলছে। আমার এ বলছে আই অ্যাম মেড অফ উড, আমি কাঠের তৈরি, আই হ্যাভ নো প্রোপেলার্স, আমার কোনো প্রোপেলার নেই, আই অ্যাম এ, তাহলে প্রোপেলার নেই কার, বোটের, তাই তাহলে ওইখানে লিখবে আই অ্যাম এ বোট। ঠিক তারপরে একটা দেখো কী বলছে, আই হ্যাভ মেনি হালস অ্যান্ড কিলস, আই মুভ অন ডিজেল অ্যান্ড ইলেকট্রিক পাওয়ার, আই অ্যাম বলছে আমার অনেকগুলি হাল এবং কিল আছে, আমি ডিজেল এবং বিদ্যুৎ শক্তিতে চলি, আই অ্যাম, তাহলে সে এটাকে সেটা লিখে ফেলবে, এটা হোমওয়ার্ক। আই হ্যাভ নো রুফ, আমার কোনো ছাদ নেই, আই ক্যারি হেভি গুডস, আমি বহন করে নিয়ে যাই ভারী মালপত্র, আই অ্যাম এ যেটা হবে সেটা লিখবে, আই মুভ অন স্টিম পাওয়ার, আমি বাষ্প শক্তিতে চলি, আই ক্যারি গুডস অ্যান্ড পিপল, আমি মানুষজন এবং মালপত্র বহন করি, আই অ্যাম এ, তাহলে আমি হই কে সেটা লিখে ফেলবে ব্র্যাকেটে শূন্যস্থানে। তারপর দেখো দুটো বক্স আছে, আচ্ছা অ্যানিমাল আর এটা হচ্ছে হোম, তাই তো অর্থাৎ প্রাণী এবং তাদের বাসস্থানের নাম। র্যাবিট, র্যাবিট যেখানে বাস করে সেটা কী বলে, বারো। হর্স, হর্সকে বলা হয়, হর্সের বাসস্থানকে বলা হয় স্টেবল। কাউ, কাউয়ের বাসস্থানকে বলা হয় কাউ শেড। ডগ, ডগের কুকুরের বাসস্থানকে কী বলা হয় কেনেল। আর পিগ, পিগের বাসস্থানকে কী বলা হয় স্টাই। এবার দেখো অ্যাক্টিভিটি ফোর কী বলছে, দেখো অ্যানিমেলের ছবিগুলো দেওয়া আছে আর হোমের ছবিগুলো দেওয়া আছে, তোমরা সাথে জাস্ট কী করবে, যেটা যার হোম, যে প্রাণীটা যেটা যে হোম সেটা জাস্ট রুল পেন্সিল দিয়ে এমন করে ডাক টেনে দেবে, ঠিক আছে চিহ্নিত করে দেবে। যেমন দেখো এখানে আছে কি ডগ, তাহলে ডগের কি আমরা দেখলাম, ডগ হচ্ছে কেনেল, তাহলে কেনেল এরকম ডাক দেবে, বাদ বাকিগুলো তোমরা করে নেবে। হলো, এবার আমরা ডাকের পরে একটা রাইম আছে, রাইমটা তোমরা একটু পড়ে নিও, ভাইভার সময় জিজ্ঞাস করতে হতে পারে। তারপরে দেখো বলছে আস্ক ইউর ফ্রেন্ড, ঠিক আছে এরা কি সবাই মিলে করতে হবে, এটা ডু ইউ লাইক এ রাইড অন এ বোট, তুমি কি পছন্দ করো নৌকায় চড়তে, সবাই পছন্দ করে নৌকায় চড়তে, তাই তো
ক্যান ইউ নেম এনি আদার মিনস অফ ট্রান্সপোর্ট অন ওয়াটার? নৌকা ছাড়া তুমি কি আর অন্য কোনো পরিবহনের নাম জানো যেটা জলে চলে? অনেক আছে, শিপ আছে, ভেসেল আছে, তাই তো। যে হোয়াট আর দো, সেগুলি কী কী? ডু ইউ থিঙ্ক বাণী উইল টেক এ বোট রাইট এগেন? তুমি কি মনে করো বাণী আবার কি নৌকায় চড়ে বেড়াবে, না নৌকা ভ্রমণ করে বেড়াবে? হোয়াই, কেন? তাই তো, অবশ্যই সে একবার মজা পেয়েছে, তারপরে আবার চড়বে। হ্যাভ ইউ এভার হার্ড অফ এ শিপ দ্যাট ট্রাভেলস আন্ডার ওয়াটার? বলে তুমি কি কখনো দেখেছো একটা জাহাজকে জলের তলা দিয়ে যেতে? হোয়াট ইজ ইট কল্ড? সেটাকে কী বলা হয়? সেটাকে কী বলা হয়? ডুবোজাহাজ, তাই তো, সাবমেরিন বলা হয়। ওকে, তারপর দেখো, বলছে লেটস ওয়ার্ক টুগেদার, মেক এ বোট অ্যান্ড শিপ উইথ পেপার, পেপার দিয়ে নৌকা এবং একটা জাহাজ তৈরি করো। স্টিক দিস অন দ্য ব্ল্যাঙ্ক পেজ ওভার লিফ, রাইট অ্যাবাউট সাম অফ দেয়ার ইউজেস। একটা নৌকা তৈরি করলে কাগজ দিয়ে, দেখো এটা কী বলছে, এটা করবে সকলে, হ্যাঁ, যা কি, একটা নৌকা তৈরি করলে কাগজ দিয়ে, দিয়ে নৌকাটা কী করলে, কাগজ দিয়ে তৈরি করে, ঠিক আছে, একটা বক্স করবে, দিয়ে আঠা দিয়ে সেটে দিলে, তাই তো, আঠা দিয়ে সেটে দিলে নৌকাটা। হ্যালো, ঠিক, সেরে দিলে আবার জাহাজটা সেরে দিলে, দিয়ে আবার কী বলছে, তাদের কিছু ব্যবহার সম্পর্কে লেখো। তাহলে এটা সেটে দেওয়ার পরে তার ব্যবহার, ব্যবহার বলতে সেটা কী কাজে লাগে, তাই তো, বোট কী করতে লাগে, বোট মানুষজন পরিবহন করতে, তাই তো, বা বহন করতে লাগে একটা, আর কী কাজে লাগে, কিছু মালপত্র বহন করতেও লাগে, তাই তো, আর জাহাজ কী কাজে লাগে, জাহাজ ভারী মালপত্র বহন করতে লাগে, তাই তো। তাহলে এরকম করে লিখে দেবে, এরকম বোট লিখলে, বোটের ছবিটা দিলে, যে বোট লিখলে, দিয়ে লিখবে ইট ক্যারিজ গুডস অ্যান্ড প্যাসেঞ্জার, তাই তো। আর ইয়েতে কী লিখবে, শিপ, এ শিপ, শিপের ছবি ওটা দেবে, আটকাবে, যে ওটা কী লিখবে, ইট ক্যারিজ হেভি গুডস, তাই তো, হেভি গুডস, এটা লিখলে হয়ে গেল। ওকে, ভারী মালপত্র বহন করে। আচ্ছা, তারপরে দেখো, তো আমরা এখানেই শেষ করছি। এবার তোমাদের যেটা কথা হবে, হোমওয়ার্কগুলো করবে, তারপরে আমরা প্রয়োজনে আরেকবার রিভাইজ দেবো, কেমন? ওকে, সবাই ভালো থেকো, আর আগের যে হোমওয়ার্কগুলো দিই সেগুলোও করবে, আর অ্যাক্টিভিটিগুলোও করবে। ওকে, বাই।